যারা মানুষের মন নিয়ে খেলে, মানুষের বিশ্বাস নিয়ে খেলে, মানুষকে কষ্ট দিয়ে মনটাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয়, তারা তাদের জীবন থেকে অনেক অনেক দামি জিনিস হারিয়ে ফেলে। ইভেন একটা জিনিস খুব খেয়াল করবেন, যারা মানুষকে কাঁদায় তারা এক সময় গিয়ে প্রচুর কাঁদে, এবং তাদের কাঁদার সময় তাদেরকে সাপোর্ট দেওয়ার মতো কাউকে তারা হারিকেন্দ্রেও খুঁজে পায় না, এই জন্য যে এটা তার জীবনে কোনো পরীক্ষা নয়, বরং এই আযাবটা দিয়েছে একজন, তিনি কে? অতএব যারা মানুষকে কষ্ট দেয়, অকারণে কষ্ট দিয়ে মনটা ভেঙে দেয়, এরা এদের জীবন থেকে সবচাইতে দামি জিনিসটা একটা